না মানে আমি যখনই স্নান করতে যাই ডেলিভারির বয়গুলো কী করে খবর পায়, মানে তখনই আমাকে পার্সেল দিতে আসতে হয়, আনবক্সিংয়ের জন্য ঠিক এরকমভাবে বসতে হয় তোমাদের সামনে। সবেমাত্র জামা কাপড় কটা কেচে আমি ভাবলাম যে এবার স্নান করবো, দেখছি বাথরুমে শ্যাম্পু শেষ, নিচে শ্যাম্পু আনতে যাবো, দরজা খুলেছি, দেখছি ডেলিভারি বয় পার্সেল নিয়ে দাঁড়িয়ে আছে। আর সব থেকে মজার কথা হচ্ছে পুজোর সময় আমি দুটো জিনিস অর্ডার দিয়েছি, তার মধ্যে কিন্তু আমি একটা নাইকা থেকে শ্যাম্পু ফ্রি পেয়েছি। আমি জানতাম যে এর মধ্যে একটা শ্যাম্পু আছে, ছোটো বড় আমি জানি না, তবে আমি জানতাম একটা শ্যাম্পু আমি ফ্রি পেয়েছি। তো ভাবলাম যে ঠিক আছে চলো একবারে আনবক্সিং করে নিই, আগের বারের মতো। আগেও একটা ভিডিও দেখেছি এরকমই, এই একই গেঞ্জি ছিল, একই টাওয়াল ছিল, একই ইয়ে ছিল। আমি ভাবলাম যে তাহলে একবারে আনবক্সিং করে নিই, তারপরে স্নান করতে যাওয়া যাবে। তো চলো দেখি কি আছে। ও হ্যাঁ, আর যেটা আমি সবথেকে বড় কথা বলতেই ভুলে গেছি, সবাইকে জানাই শুভ বিজয়া, বড়োদেরকে অনেক প্রণাম আর ছোটোদেরকে অনেক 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 ভালোবাসার চুমু। তো চলো দেখা যাক এর মধ্যে কী কী আছে, মানে কী কী আছে আমি জানি যে দুটো জিনিস কী আছে, আর শ্যাম্পুটা কী আসবে আমার ওটাই আনন্দ হচ্ছে, কারণ আমার ফ্রির মাল পেতে খুব ভালো লাগে। হ্যাঁ, অত টাইম নেবো না, ছটা পর বার করবো। দাও। তো ফিটমির একটা কম্প্যাক্ট দিয়েছিলাম, আমারটা আগের দিন পরে গিয়ে ভেঙে গেছে। আর এই যে বায়োটিকের একটা ফেস ওয়াশ। এবার আসছি শ্যাম্পুর পালা। ও আচ্ছা দাঁড়াও, এই যে কিউট একটা, কিসের এটা, নাইকারই সম্ভবত, এটা লাভ বিউটি অ্যান্ড প্ল্যানেট। খুব কিউট একটা শ্যাম্পু দিয়েছে। এটা তো আমার দুদিনেও যাবে না বোধ হয়। যাই হোক, আজকে তো শ্যাম্পুর টাকাটা বেঁচে গেল, এবার একটা শ্যাম্পু অর্ডার করতেই হবে। যাই হোক, এই যে আমার শ্যাম্পু। আমার এই আনবক্সিং ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। বাই, লাভ ইউ, টাটা।